গাইজ ওরা এতক্ষণ ধরে স্যানিটাইজ করলে ওরা মনে করে, এবার আমার টেকনিক দেখো স্যানিটাইজ করা। হ্যালো গাইজ, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দ্য লাভিং গাই। ইয়ো, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অ্যান্ড সব থেকে বড়ো ব্যাপার হচ্ছে আজকে খুব ভালো দিন, আজকে হচ্ছে গণেশ চতুর্থী। এক্স্যাক্টলি গাইজ, সো উইশ ইউ অল আ ভেরি হ্যাপি গণেশ পূজা। আজকে আগের বছর গণেশ পূজার সময়, গণেশ চতুর্থীর সময় আমরা ইয়েতে ছিলাম, হায়দ্রাবাদ, মুম্বাই, ওইসব সাইডে তোমরা জানোই যে কত বড় বড় গণেশের মূর্তি হয়। সো উই এনজয়েড আ লট। এটা দেখতে পাচ্ছ, এখানে আমরা গেছিলাম গচ্ছিওয়ালিতে ছিলাম, আর ওইখান থেকে আমরা গেছিলাম গণেশ পুজো দেখতে। Everybody, you can see this is Ganesh Ji, 65 feet murti in Hyderabad. This is awesome. This is the first time I'm seeing. অ্যান্ড ইট ওয়াজ অসম গাইস, অসম। তোমরা যদি পুরো ব্লগটা দেখতে চাও তাহলে ডেসক্রিপশানে আমার লিঙ্কটা দেওয়া আছে। ওইটা আমার ফার্স্ট ব্লগ ছিল, যেটা হচ্ছে হায়দ্রাবাদে, ট্রিপ টু হায়দ্রাবাদ। কতটা ভালো এডিটিং নয় ওটাতে, বাট তোমরা গিয়ে দেখতে পারো, ভাল লাগবে। দেখো কি অবস্থা, বাড়ি থেকে না বেরিয়ে একটুখানি হাঁটলেই হাঁপিয়ে যায়। সো আজকে গাইস আমি যাচ্ছি এক জায়গায়, আমার একটা বন্ধু আসছে, ওই ফ্রেন্ডের সাথে কম্পিউটার কিনবেও। তো যেহেতু আমার কম্পিউটারটা গেমিং কম্পিউটার কনফিগার করেছিলাম লালানি বা সাবুক কম্পিউটার থেকে, তো ওইখানেই যাব। ওইখানেই গিয়ে ও একটা গেমিং কম্পিউটার করবে, তো এই জন্যই ওর সাথে আমি যাচ্ছি। আর অ্যাজ ইউজুয়াল আমি যা করি তোমাদেরকে সেটাই দেখাই। চলো গাইস, সাথে যাওয়া যাক। এমনিতে তো ওরা ওয়েট করায় না, সো চলে এসছে। হ্যালো, গুড মর্নিং অ্যান্ড হ্যাপি গণেশ চতুর্থী। ইয়েস, কেমন আছো গাইস? এদেরকে চিনতে পারছো? যদি না চিনতে পারো তাহলে ফার্স্ট ব্লগ ছিল ওটা, না ওটা সেকেন্ড ব্লগ ছিল। এটা হচ্ছে আফটার হায়দ্রাবাদ দুর্গা পুজোতে এই গাড়িটা। না, গোয়াটা তো আমি কপিরাইট লেগে গেছিলো বলে উড়িয়ে দিয়েছি। তো আমরা এখন যাচ্ছি চাঁদনি চক। গাইস, ক্যান ইউ ইম্যাজিন যে আফটার 5 মান্থস আমি ওদের সাথে দেখা করছি। সেই ফেব্রুয়ারি মাসে আমরা শেরে পাঞ্জাব গিয়ে হেভি মাস্তি করেছিলাম। আমার সেকেন্ড চ্যানেলে ওই ভিডিওটা আপলোড করা রয়েছে। এটা হচ্ছে গডপ্রীত অফ পাবজি। ইয়েস, এক্স্যাক্টলি গাইজ, আমরা হচ্ছি গডপ্রীত, আমরা একসাথে পাবজি খেলি। সো এই জন্যই আমি ভাবলাম যে ওটা একটুখানি একটা অনলাইন স্ট্রিমিংও দেখাই। ওটা খুব একটু অ্যাক্টিভ নেই, ওটা ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে রয়েছে। বাট ওইখানে গেলে অনেক রকম তোমরা এনজয়মেন্ট করেছি, যেগুলো আমরা ভিডিও বানিয়েছি ওইগুলো তোমরা দেখতে পারবে। সো আফটার 5 মান্থস দেখা হচ্ছে ডিউ টু প্যান্ডেমিক। এই সিচুয়েশনের সময় আজকে অ্যাকচুয়ালি খুবই দরকার ছিল বলে আমরা একসাথে যাচ্ছি, বাট এভরিওয়ান ইজ ওয়ারিং মাস্ক। তোমরা যখনই আমি উঠলাম তখন দেখলে যে মাস্ক পরে রয়েছে, ওয়েল স্যানিটাইজ করা রয়েছে গাড়িটা। সো আই হোপ আমাদের কিছু না হওয়াই উচিত, রাইট? এক্স্যাক্টলি। সো চলো, আজকে যেহেতু আমি গাড়ি চালাচ্ছি না, আমি আজকে রেয়ার সিটে বসে আছি আরামসে, তো সিনেম্যাটিক ভিউ তো হবেই আজকে। খোলা আছে? গাইস, পৌঁছে গেছি চাঁদনি চক। আফটার লং টাইম পার্কিং পেয়েছি, এটাই সব থেকে লাকের ব্যাপার। পার্কিং অনেক সময় পাওয়া যায় না, তো
তো এখন পার্কিংটা পেয়ে গেছি, এখন যাব। ওকে গাইস, তো আমরা এখন ইমল পৌঁছে গেছি। তো যারা যারা ইমল এখনও দেখেনি, এই ইমলের একটা ব্লগ আমি পরে বানাবো। সো তোমরা আজকে এনজয় করো, কোথায় কোথায় ঘুরছি দেখাবো, কম্পিউটার বানাবো ওইটাও দেখাবো, সব কিছু দেখাবো, কারণ দ্য লাভিং গায় সবসময় যা করে তোমাদেরকে দেখায়, রাইট? গাইজ আমি এখন বেদান্তে চলে এসেছি, এখানে ওর কোটেশন দেবে। সো অ্যাকর্ডিং টু ওর রিকোয়ারমেন্টস, ওর যেগুলো দেবে, গ্রাফিক্স কার্ড বলো, যেরকম প্রসেসর বলো। সো এখন নতুন গ্রাফিক্স কার্ড যেটা ও লাগাবার চেষ্টা করছে, যেটা হচ্ছে 2060। সো আই বিলিভ ফর দিস বেদান্ত ইজ দি বেস্ট। সো লেটস সি দি কোড, কত কোটেশন দেয়, তারপরে আমরা চিন্তা করবো কোনটা নেব। একদম ওয়ারেন্টির জন্য এখানেই আসবে, वारंटी पावे। गौर से देखो गाइस, ये आदमी आप पबजी में पूरा हाफ टाइम, अरे मैं हिंदी बोलती क्या हठाৎ করে एग्जैक्टली सब किछु हाई एंड নিয়েছে। एंड দাঁড়া রোড ক্রস করছি, কাকারা রোড ক্রস করছে। গাইস তোমাদেরকে যা কনফিগারেশন আমরা নিয়েছি ভালো করে বলবো, এবার এক্সপ্লেন করে দেবো। এখন অ্যাসেম্বলিং এর জন্য আমরা যাচ্ছি, এখানে আমাদের অ্যাসেম্বলিং হবে। ভেতরে গেল? হ্যাঁ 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 হ্যাঁ। ওয়াও, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ। সো গাইজ এখন ওদের সিস্টেমটা এখন অ্যাসেম্বল করবে, তো তার জন্যে রুমটা অনেক ছোট। তো এখন বিকজ অফ করোনা বুঝতেই পারছো, তো আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি। আর অনির্বাণ মানে ওয়ারিয়ার ভেতরে গেছে। এখন মোটামুটি 1-1.5 ঘন্টা তো লাগবে নাকি? একদম 1-1.5 ঘন্টা লাগবে। কি করা যায় বলো তো? আমার তো মাথা ঘুরছে, পুরো ঘুরছে মাথা। আর মানে পেট ভরে খেয়ে এসছি। সো দেখলো মাথাটা কীরকমভাবে ঘুরছে আমার, এক্স্যাক্টলি এরকমই আমার মাথাটা ঘুরছে। কোমর ব্যথা হয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এইটুকুনি একটা ছোট্ট দোকানের মধ্যে অনেক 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 ইয়ে কিনলো। তো অ্যাসেম্বলিংটা করলো এখানে, এবার করবে। মোটামুটি কতক্ষণ লাগবে কাকা? হ্যাঁ 45 মিনিটে হয়ে যাবে। এই কাকা আমাদের হেল্প করছিল, খুব ভালো দোকান। তোমাদের দোকানের নামটা বেদান্ত না? বেদান্ত কম্পিউটার্স। থ্যাংক ইউ বেদান্ত কম্পিউটার্স। বেদান্ত কম্পিউটার্স থেকে আমরা ও নিলো কম্পিউটার। তো এখানে তোমার কনফিগারেশনটা হচ্ছে, যখন যাব ফেরত যখন যাব তখন আমি তোমাদেরকে কনফিগারেশনটা বলবো। গাইজ ওরা বললো 1 ঘন্টা লাগবে মেশিনটা বানাতে, অ্যাসেম্বল করতে। সো আমরা এখন ইমলের দিকে যাচ্ছি। ইমলটা তোমরা যারা কলকাতার মধ্যে আছে, নিয়ারেস্ট মেট্রো স্টেশন ধরে তোমরা চলে আসতে পারে। একদম মেট্রো স্টেশনের আউটলেটটা একদম ইমলের অপোজিটেই পড়বে। আর যারা আউট স্টেশন থেকে আসছো তারা ট্রেনে করে হাওড়া চলে আসা, হাওড়া থেকে বাসে করে সোজা ইমলে নামি চাঁদনি চকে ইমলে চলে আসতে পারবে। তো আমি এখন ইমল চলে এসেছি। ইমলে চলো ভেতরে গিয়ে কিছু গ্যাজেটস দেখা যাক।
সো গাইজ আমি চলে এসেছি এখানে ক্যামেরার দোকানে, অনেক খুঁজে খুঁজে বার করেছি। 3rd ফ্লোরে তোমরা পেয়ে যাবে একটা, কি নাম এটা? ক্যামেরাম্যান। ওকে, সো ক্যামেরাম্যান বলে একটা দোকান আছে এখানে, তুমি 3rd ফ্লোরে পেয়ে যাবে। 1st 2nd ফ্লোরে পাবে না, কারণ 1st 2nd ফ্লোরে তোমার ল্যাপটপ, তারপরে তোমার ফোনের দোকান, শোরুম পেয়ে যাবে। সো আমি GoPro 7 ব্ল্যাক দাম প্রাইস জিজ্ঞেস করতে এসেছি গাইজ, যেটা এখানে তুমি লাইটসও পেয়ে যাবে এখানে। আমিও এই ট্রাইপডটা কীরকম দাম আছে, আমার ট্রাইপডও একটুখানি লাগতো। এই ট্রাইপডগুলো 1150। এটা 1150। তো তোমরা দেখছো যে এখানে ট্রাইপড, বিভিন্ন রকম ট্রাইপডের কালেকশনস আছে। তো অ্যাকর্ডিং টু ইয়োর ক্যামেরা ওয়েট তুমি ট্রাইপড কিনতে পারবে। আর এটা আমার ফেভারিট, যেটা হচ্ছে রিং লাইট। এটা 18 ইঞ্চ রিং লাইট না? গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ অল টাইপ অফ ক্যামেরাজ এখানে অ্যাভেলেবেল আছে। নট অনলি ক্যামেরা, যারা ব্লগিং করে ব্লগার্স ক্যামেরারও রয়েছে, ব্লগারদের জন্য ক্যামেরা। গোপ্রো তো আছেই, আমি গোপ্রোটা দেখতে এসেছি, তো আমিও নেব, এখান থেকেই নেব। আমি জাস্ট খালি প্রাইসটা জিজ্ঞেস করতে এসেছিলাম। তোমরা যদি গিম্বল চাও, ক্যামেরার গিম্বল, আমি যেটা মোজা মিনি এস ইউজ করছি, এটাই মোজা একই ব্র্যান্ডের, জাস্ট খালি এটা মোজা ফ্ল্যাট 2 প্রফেশনাল ক্যামেরা স্টেবিলাইজেশন সিস্টেম। এখানে তুমি ক্যামেরার গিম্বল, এটা ক্যামেরার ব্যাটারিও পেয়ে যাবে, অ্যাক্সেসরিজ। গাইস এগুলো হচ্ছে পুরনো বাড়ি, দেখতেই পাচ্ছ কি সুন্দর এই জায়গাটা, সেই আগেকার পুরনো বাড়িতে যেরকম থাকতো। Sanitizing also. ওরা এতক্ষণ ধরে স্যানিটাইজ করলে ওরা মনে করে, এবার আমার টেকনিক দেখো স্যানিটাইজ করা। দিস ইজ কল্ড ডিজিটালাইজ স্যানিটাইজেশন। বসে নিতে হবে ভালো করে। না এমনি সাইডে ধরেছিল ওটা করে না? চামড়া উঠে গেছে স্যানিটাইজ দিয়ে দিয়েছি গাইস, চামড়া উঠে গেছে। হ্যাঁ গাইজ তোমরা দেখলে বহু কষ্টে হ্যাঁ গাড়িটা বার করলো। সিরিয়াসলি আমি হলে পেতাম না। ছোট গাড়ি নিয়ে এলে হ্যাঁ, ছোট গাড়ি তো অবভিয়াসলি ভালোই। হ্যাঁ তোমরা তাহলে কি শিক্ষা পেলে, যে যখনই চাঁদনি চক আসবে প্রেফার করবে ট্যাক্সি, ওলা, বাইক। এক্স্যাক্টলি। এখন দেখো করোনার ব্যাপার আছে, তো এই জন্য আমরা এখন রিস্ক নিলাম না।